ফ্রেন্ডস, আজকে আবার এসে গেছি। রোজ তো করতে পারি না, শরীরটা ভালো না বলে আজকে আবার মেয়ে বলল, মা আজকে একটু ভিডিও করো, তাই আবার বসেছি। আজকে শুধু ডিমের ঝোল আর ভাত। এখন আমার খুব হালকা রান্না খাই তো, ওই জন্য পাতলা ঝোল। কাঁচা লঙ্কার ঝোল। লঙ্কাটা কি খুব ঝাল না এমনি, মানে মোটামুটি? লঙ্কাটা ঝাল খেয়ে অভ্যেস তো, ঝাল বলতে কাঁচা লঙ্কার ঝালটাই খাই। কাশ্মীরি লঙ্কা ছেলে খেতে পারবে না বলে শুকনো লঙ্কাটা মাসি আজকে তরকারিতে নুনটাই ঠিক করে দেয়নি। ও মা, আগে বললে আমি একটু নুন দিয়ে ফুটিয়ে দিতাম। জানি না। ওষুধ খাওয়ার আছে তো খাওয়ার পর? লিভারের ওষুধটা সন্ধ্যেবেলা তুই যখন মুড়ি দিবি তারপরে দুটো ওষুধ খাওয়া হয়ে গেছে। ও, আজকে তোমার অনেক তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে গেছে, 5 মিনিটে। তো বললাম আর একটু দি, তুমি তো নিলে না। আর
এক গাল বেশি হলেই আমি খেতে